শুধু মনে মনে ঢুকে। ভেবেছ সংসার সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার, পায়ে পায়ে বাধা ঠেলে। তবু আছো বিস্ময় আমার, ন্যাচারাল। ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস, তাদের করেছ ক্ষমা, ডেকেছ নিজের সর্বনাশ। তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষে জমায়, তাদেরই দুপায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসহ ক্ষমায়। লোভের পাপের দুর্গ গম্বুজ ও প্রাসাদে মিনারে তুমি যে পেতেছ হাত, আজ মাথা টুকে বারে বারে। ভেবেছ সংসারে সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার, পায়ে পায়ে বাধা ঠেলে। তবু আজও বিস্ময় আমার, ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস, তাদের করেছ ক্ষমা, দেখেছ নিজের সর্বনাশ। পৃথিবী উদাস শুনে হে দুনিয়াদার, সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড়, দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড়, সামনে পেছনে কোথাও পাবে না পার। কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার? এই মুহূর্তে জবাব দেবে কি তার? লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উজাড় গ্রাম, সুদ ও আসরে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই। কৃপণ পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেই অন্য বস্ত্র। লোলুপ দ্রষ্টা মেলা পৃথিবীতে বাড়াও ও হাত তাকে ছিঁড়ে নিতে। লোভের মাথায় পতাকা হানো, হানো রক্তের ভগীরথী হানো। বাংলা কবিতা। দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পর পর, মেলো চোখ আজ ভাঙো সে বাঁধ, ভাঙো দিকে দিকে হিংসা। তোমার ফসল তোমার মাটি, তাদের জীবন মরণ সাথী। স্বদেশ প্রেমের ব্যঙ্গমা পাখি মারণ মন্ত্র বলে শোনোটা কি? এখনো কি তুমি আমি স্বতন্ত্র? করোনাবৃত্তি হাকসে মন্ত্র। সন্ধ্যে মালিক সন্ধ্যে মজুদ্দার, তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হাড়, হিসাব দিবি কি তার? প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, আমি কি সে কথা জীবনে মরণে কখনো ভুলতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। চন্দ্র মজুদ্দার, ফসল ফলানো মাটিতে রোপণ করব তোকে এবার, তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতের কোন জাদুঘরে নৃতত্ত্ববিদ হয়রান হয়ে বুঝবে কপাল তার। মজুদ্দার ও মানুষের হারে মিল খুঁজে পাওয়া ভার। 1300 সালের মধ্যবর্তী মালিক মজুদ্দার মানুষ ছিল কি? জবাব মেলে না তার। আজ আর বিমুরা স্ফলন নয়, দিগন্তে প্রত্যাসন্ন সর্বনাশের ঝড়। আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি, দুহাতে বাজাও প্রতিশোধের উন্মুক্ত দামামা। প্রার্থনা করো হে যুগ, হে জীবন সন্নিধ্যকালের চেতনা, আজকে শক্তি দাও যুগ যুগ বঞ্চিত দূরদমনীয় শক্তি। প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ। টুকরো টুকরো করে ছেড়ে তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী। শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি। তা যদি হয়, তা যদি না হয় মাথার উপর ভয়ঙ্কর বিপদ নামুক, ঝড়ে বন্যায় ভাঙুক ঘর, তা যদি না হয় বুঝবো তুমি তো মানুষ নও। গোপনে গোপনে দেশদ্রোহিতার পতাকা বাও, ভারতবর্ষের মাটি দেয়নি কো দেয়নি জল, দেয়নি তোমার মুখেতে অন্ন বাহুতে বল। পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠায়। ধন্যবাদ। এত সুন্দর একটা কবিতা। কবিতাটা কার ছিল? সুকান্ত ভট্টাচার্য, কিশোর কবি। কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা। হ্যাঁ, কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের ছোটবেলায় প্রতিটা কবিতাই সুন্দর। আমরা দু চারটা লাইন শিখেছি, কিন্তু পুরো কবিতাটা আমরা কখনোই মুখস্থ করতে পারি নাই। তোমার প্রতীক্ষায় আমরা থাকি। এত বড় কবিতা আমাদের বর্দা সুন্দর করে এই অসাধারণ মুহূর্তে আমাদের জন্য পরিবেশন করেছে। কবিতা তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। ও পরিবেশটা দেখে। কবিতা এই নিশাচর আমায় ভেব না সুখের মোহনা। দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পদ্ম।